এটা একটা সাইকেল, এটা আমি আনবক্সিং করব। এইটাই হচ্ছে সেই আসল সাইকেল, অনেকটাই ভারী আছে। এটা আমি ওপরে নিয়ে যাব, তারপর আপনাদের পুরো ফিটিংসটা আমি দেখাবো। প্রথমে স্ট্যান্ডিং রড দিয়ে শুরু করি। এবারে সিটটা লাগিয়ে নিই আগে, উঁচু নিচু করা যায়। আমি লেভেলে রাখলাম। এই সিটটা কিন্তু স্লাইডিং। প্যাডেলের টাইটিং নাট, এবারে লাগাচ্ছি হ্যান্ডেল বারটা। হ্যান্ডেল বার, এটা গ্লাস হোল্ডার কাম মনিটর। এখানে একটা মনিটর লাগানো আছে, সেই মনিটরে আপনাকে আপনার কত হার্টবিট হলো, কতটা ওয়ার্কআউট হলো মনিটরটা বলে দেবে। জ্যাক দুটো যোগ হবে, এটা মেশিনের জ্যাক, এই পোর্টটায় আসবে। আর একটা আছে বডি সেন্সারের, আর পালস রেট থেকে শুরু করে এটাই আসবে। জ্যাকটা দিলাম। এবারে সাইকেল রেডি, এবারে চালিয়ে দেখা যাক।